জেলখানার মতো শহর আমাকে বন্দি করে রাখে। কোথাও যাওয়া হয় না, শহরের বাইরে ইচ্ছের রাস্তায়। আমি যেন হয়ে যাচ্ছি এই শহরেরই বিবর্ণ বৃক্ষ। আমার যেতে ইচ্ছে করে সমুদ্রের পারে, সমুদ্র ঘেঁষে হাঁটতে ইচ্ছে করে অনেকক্ষণ। সমুদ্রের গন্ধে বসে থাকতে ইচ্ছে করে 12 ঘন্টা। নির্জন পাহাড়ি ভূগোলে গান গাইতে ইচ্ছে করে, গাঢ় সবুজ অরণ্যে শুয়ে থাকতে ইচ্ছে করে সারাটা দিন। একটা খয়েরি ঘোড়ায় চড়ে ছুটতে ইচ্ছে করে অনেক দূর। শিশুদের সাথে খেলতে ইচ্ছে করে সরল আনন্দে। এই ইচ্ছেগুলোর কোনোটাই আজকাল আমাকে ভালোবাসা দেয় না। ইদানিং তোমার সাথে দেখা হলে সমুদ্র, পাহাড়, অরণ্য, ঘোড়া এবং শিশু তোমার ভিতরে কিছু কিছু খুঁজে পায়। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক, দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালো থেকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম, আবার এসো। জন্মবুধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গৃহস্থালী, বলল না কেউ তরুণ তাপস, এই নে চারু শীতল কলস। লণ্ড ভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম সুশ্রুতহীন। কেউ ডাকিনি, তবু এলাম, বলতে এলাম ভালোবাসি। মানুষের হাতে হাতে ছাতা চাই, যে কোনো রঙেরই হোক না কেন। প্রতিটি মানুষের হাতে একটি করে ফুটন্ত ছাতা থাকুক। ছাতা থাকলে ছায়াময় ছায়া থাকে বেশ। ছাতা চাই মানুষের হাতে হাতে। ছাতার ছায়াময় থেকে থেকে মানুষে হয়ে উঠবে বিশাল প্রগাঢ় ছাতা। তখনই মানুষের জীবন এবং প্রকৃতি একটি মানবিক ছাতা রাজ্য পেতে পারে। পরাণের পাখি, তুমি একবার সেই কথা কও, আমার সূর্যের কথা, কাঙ্ক্ষিত দিনের কথা, সুশোভন স্বপ্নের কথাটা বলো
শুনুক মানুষ। পরাণের পাখি, তুমি একবার সেই কথা কও, অলক্ষ্যে কবে থেকে কোমল পাহাড়ে বসে এতদিন খুঁটে খুঁটে খেয়েছ আমাকে, আর কত কোটি দিয়েছ ঠোকর। বিষে বিষে নীল হয়ে গেছি, শুশ্রূষায় এখনো কিভাবে তবু শুভ্রতা পুষেছি, তুমি দেখাও না পাখি, তুমি তোমাকে দেখাও, দেখুক মানুষ। পরাণের পাখি, তুমি একবার শেষ কথা কও, সময় পাবে না বেশি, চতুর্দিক বড় টলমল। পরাণের পাখি, তুমি শেষবার শেষ কথা বলো, আমার ভেতরে থেকে আমার জীবন খেয়ে কতটুকু যোগ্য হয়েছ, ভূভাগ কাঁপিয়ে বেসামাল, কবে পাখি দেবে উড়াল দাও, শিখুক মানুষ। মানুষের অলস আনন্দের ফসল শহর, মানুষের অস্বাভাবিক প্রত্যাশার গর্ভ থেকে শহরের জন্ম। শহরের আনন্দে মানুষ অলস হয়ে হয়ে বিষণ্ণতা ভালোবাসে। প্রাকৃতিক সকল চকচকে পরিশ্রমকে ভুলতে বলে শহর। অস্বীকার করে নদী, অরণ্য, বৃষ্টির নিরাপদ শরীর। শহর মানুষকে অমানবিক যান্ত্রিক নষ্ট প্রশ্রয় দেয়। প্রলেপ দেওয়া জীবনের রোগে যন্ত্রণা দেয় কৃত্রিম শহর। শহরের বাসিন্দারা সরল প্রকৃতির বিরুদ্ধে মিছিল করে। জটিল সভ্যতার তাৎক্ষণিক নেশায় শহর সারাক্ষণ ঝিমায়। শহর মানবিক স্বাভাবিক সুস্থতাকে অসুস্থ করে তোলে। শহরের মানুষ ধূর্ততার ব্লেডে সকল লাবণ্যকে রক্তাক্ত করে। রক্তহীন ফ্যাকাশে জীবনযাপনে শহর আমার অসহ্য। শহরের আকাশের নীল উধাও ধূসর, শহরের চাঁদে জ্যোৎস্না কল্পনার কষ্ট, শহরের ভালোবাসা লেনদেনের অর্থনৈতিক কাঠিন্য। শহরের মানুষেরা শহরে থেকে থেকে আকাশ চাঁদ ভালোবাসা ভুলে যায়, ভুল হয়ে যায়। চলুন শহরের নাগরিক বৃন্দ, আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আমাদের শহরগুলোকে বৌলিক গ্রামে রূপান্তরিত করে দাও। Thank you.